Hello friends, welcome to my channel. Today I discussed about spermatogenesis. For this discussion, I prefer medical physiology book by Anil Varan Singh Mohapatra. So let's start. A series of changes, of which most notable features are meiosis and cellular differentiation. The process of spermatogenesis occurs in the male gonads or testes. The testes of the invertebrates are composed of many seminiferous tubules, which are lined by the cells of germinal epithelium. The germinal epithelial cells from which the sperms are produced are known as the primary germinal cells or primordial germ cells. অর্থাৎ spermatogenesis হচ্ছে sperm formationের একটি process, যেটি spermatogonia, যেটি 2n number chromosome থাকে এবং সেটা কতগুলি series পেরিয়ে spermate transfer হয়। Sperm হচ্ছে n number chromosome. From spermatogonia, sperm are produced. This whole process is known as spermatogenesis. Next, the stages of spermatogenesis. The spermatogenesis is continuous process, and from the sake of convenience, this process can be studied in two different stages. First stage, formation of spermatid, and second stage is spermiogenesis. At first, I am telling you about formation of spermatid. The primordial germ cell pass through the following three phases for the formation of spermatids. First phase is multiplication phase. The undifferentiated germ cells or primordial cells contain large-sized chromatin-rich nuclei. These nuclei multiply by repeated mitotic division and produce the cells, which are known as spermatogonia. Each spermatogonium is diploid and contains 2x number of chromosome. অর্থাৎ তিনটে স্টেজে আমরা এই স্পার্মাটোজেনেসিস প্রসেসটাকে টোটাল দুটো স্টেজে করব, ফরমেশন অফ স্পার্মাটিড এবং নেক্সট স্টেপ হচ্ছে স্পার্মিওজেনেসিস। অ্যাট ফার্স্ট ফরমেশন অফ স্পার্মাটিড স্টেজটা সম্পর্কে আলোচনা করাবে। ফরমেশন অফ স্পার্মাটিডের ফার্স্ট স্টেজ হচ্ছে মাল্টিপ্লিকেশন ফেজ। এখানে প্রাইমর্ডিয়াল জার্ম সেল রিপিটেড মাইটোটিক ডিভিশন হয়ে স্পার্মাটোগোনিয়া প্রোডিউস করবে, এবং এই প্রত্যেকটি স্পার্মাটোগোনিয়া 2x নাম্বার ক্রোমোজোম থাকবে, 2n নাম্বার ক্রোমোজোম। প্রত্যেকটি স্পার্মাটোগোনিয়া 2n নাম্বার ক্রোমোজোম বিয়ার করবে, তাহলে প্রাইমর্ডিয়াল জার্ম সেল থেকে মাইটোটিক ডিভিশনের মাধ্যমে স্পার্মাটোগোনিয়া প্রোডিউস করবে, যেগুলো 2n নাম্বার ক্রোমোজোম, মাইটোসিস ডিভিশন। এটা হচ্ছে মাল্টিপ্লিকেশন ফেজ। নেক্সট ফেজ হচ্ছে গ্রোথ ফেজ। ইন গ্রোথ ফেজ দ্য স্পার্মাটোগোনিয়াল সেল অ্যাকিউমুলেট লার্জ অ্যামাউন্ট অফ নিউট্রিশন অ্যান্ড ক্রোমাটিন মেটেরিয়াল। দ্য ম্যাচিউরিং স্পার্মাটোগোনিয়া নাও ইনক্রিজেস ইন সাইজ অ্যান্ড রেডি ফর মায়োটিক অর ম্যাচুরেশন ডিভিশন। নাও ইচ স্পার্মাটোগোনিয়াল সেল ইজ নোন অ্যাজ প্রাইমারি স্পার্মাটোসাইট। অর্থাৎ গ্রোথ ফেজে স্পার্মাটোগোনিয়া প্রচুর পরিমাণে লার্জ অ্যামাউন্ট নিউট্রিশন এবং ক্রোমাটিন মেটেরিয়াল অ্যাকিউমুলেট করে এই গ্রোথ ফেজে পৌঁছায়, এবং এই থেকে ম্যাচিউরিং স্পার্মাটোগোনিয়া সাইজে বড় হয় এবং মায়োটিক ডিভিশনের জন্য রেডি হয়ে যায়। এটাকে আমরা বলবো প্রাইমারি স্পার্মাটোসাইট। স্পার্মাটোগোনিয়া গ্রোথ ফেজে লার্জ অ্যামাউন্ট নিউট্রিশন অ্যাকিউমুলেট করে মায়োটিক ডিভিশনের জন্য রেডি হয়ে যায়। এই প্রসেসটাই হচ্ছে গ্রোথ ফেজ, এবং এই প্রসেসেও ক্রোমোজোম নাম্বার 2n নিয়ে থাকে, এবং এটিকে আমরা বলবো প্রাইমারি স্পার্মাটোসাইট। নেক্সট ফেজ হচ্ছে ম্যাচুরেশন ফেজ। এটা ম্যাচুরেশন ফেজের জন্য রেডি হয়ে যায় গ্রোথ ফেজে। এরপর আমরা পড়বো ম্যাচুরেশন ফেজ। In maturation phase, the primary spermatocytes undergo meiotic division, and by first meiotic division or homotypic division, two secondary spermatocytes are formed. Each secondary spermatocyte is haploid and contains X number of chromosomes.
Each secondary spermatocyte passes through the second maturation or second meiotic or heterotrophic division and produces two spermatids. Thus, by a meiotic or maturation division, a haploid spermatogonium produces four haploid spermatids. Diploid spermatogonium produces four haploid spermatids. During this divisional stage, most notable features are pairing homologous chromosome, crossing over between non-sister chromatids and genetic recombination, reduction of chromosome number from diploid to haploid, অর্থাৎ 2n to n. এই গ্রোথ ফেজে প্রত্যেকটা প্রাইমারি স্পার্মাটোসাইট 2n নাম্বার ক্রোমোজোম থেকে ডিভিশন হয়ে চারটে হ্যাপ্লয়েড অর্থাৎ n নাম্বার ক্রোমোজোম ওয়ালা স্পার্মাটিড প্রোডিউস করে। প্রথমে প্রাইমারি স্পার্মাটোসাইট মায়োসিস 1 ডিভিশন হয় অর্থাৎ হোমোটাইপিক ডিভিশন হয় এবং সেখানে দুটো n নাম্বার সেকেন্ডারি স্পার্মাটোসাইট প্রোডিউস করে। প্রত্যেকটা সেকেন্ডারি স্পার্মাটোসাইট আবার ডিভিশন হয়, এটি হেটারোটাইপিক ডিভিশন হয় এবং প্রত্যেকটা হেটারোটাইপিক ডিভিশনের ফলে এক একটা সেকেন্ডারি স্পার্মাটোসাইট আবার স্পার্মাটিডে এন নাম্বার ক্রোমোজোম ওয়ালা স্পার্মাটিডে ডিভাইড হয়। সুতরাং একটি প্রাইমারি স্পার্মাটোসাইট ভেঙে একটি ডিপ্লয়েড স্পার্মাটোসাইট অর্থাৎ 2n নাম্বার ক্রোমোজোম ওয়ালা প্রাইমারি স্পার্মাটোসাইট ডিভিশন হয়ে ম্যাচুরেশন ফেজের পর চারটে হ্যাপ্লয়েড অর্থাৎ এন নাম্বার ক্রোমোজোম ওয়ালা স্পার্মাটিড ফর্ম করে। এরপর আমরা নেক্সট স্টেপে যাব, এতদূর হলো গ্রোথ ফেজ, অর্থাৎ এখান থেকে প্রাইমর্ডিয়াল জার্ম সেল থেকে স্পার্মাটিড অবধি হচ্ছে ফরমেশন অফ স্পার্মাটিড, স্পার্মাটিড ফরমেশন। এই টোটাল স্টেপটা হচ্ছে স্পার্মাটিড ফরমেশন। এরপর আমরা পড়ব স্পার্মায়োজেনেসিস অর্থাৎ এই প্রসেসটা কিভাবে স্পার্মাটিড থেকে একটা স্পার্মাটোজোয়া ফর্ম করে। The spermatids, though containing haploid number of chromosome, but are not physiologically act as gametes. To achieve physiological efficiency, they undergo several changes to form sperms, which are motile cells having power of fertilization. Each sperm contains a head, middle piece, and tail, and they are formed from different components of spermatid. The metamorphosis or differentiation of spermatids into sperms is known as spermiogenesis. During spermiogenesis, several changes take place, which are as follows. অর্থাৎ স্পার্মাটিড থেকে স্পার্মাটোজোয়া ফর্মের এই প্রসেসটাকে আমরা বলবো স্পার্মায়োজেনেসিস প্রসেস। এটি কতগুলো স্টেজে ভাগ করা হচ্ছে, যেমন প্রথম হচ্ছে কিভাবে হেড ফর্ম করে, অর্থাৎ একটা স্পার্মাটোজোয়া তিনটে পোর্শন নিয়ে গঠিত, একটা হচ্ছে হেড, নেক্সট হচ্ছে মিডিল পিস, আর একটা হচ্ছে টেল। তাহলে প্রথমে ফর্মেশন অফ হেড। The head of spermatozoon contains acrosome cap, the nucleus and proximal centriole. এটি হচ্ছে স্পার্মের স্ট্রাকচার। প্রথমে হেড স্পার্মাটোজোনের, এই হেডে প্রথমে অ্যাক্রোজোম ক্যাপ, তারপর নিউক্লিয়াস এবং প্রক্সিমাল সেন্ট্রিওল। এটা হচ্ছে সেন্ট্রিওল, এই তিনটে ফর্ম করে, এটা অ্যাক্রোজোমাল ক্যাপ, এটা নিউক্লিয়াস এবং সেন্ট্রিওল, এই তিনটে ফর্ম করে। Differentiation of sperm nucleus from spermatid nucleus. The nucleus of spermatid undergo following changes. The nucleus loses water from the nuclear sap, shrinks and assumes different shapes in the different animals. অর্থাৎ প্রথমে নিউক্লিয়াসের সমস্ত নিউক্লিয়ার স্যাপগুলো বেরিয়ে যায় এবং শ্রিঙ্কস হয়ে যায় এবং ডিফারেন্ট শেপে নিউক্লিয়াস ডিফারেন্ট শেপ হয়ে যায় স্পার্মাটিডের। Next, formation of a proximal centriole. While the above changes in the formation of acrosome are progressive, the two centrioles of the spermatid become arranged one after the other behind the nucleus. A depression is formed in the posterior surface of the nucleus and one of the two centrioles become placed in this depression. This becomes the proximal centriole of the spermatozoon and form neck of the sperm. Next, formation of a middle piece. The cylindrical middle piece contains the distal centriole, anterior portion of axial filament, aggregation of mitochondria and a small amount of cytoplasm.
অর্থাৎ মিডল পিসে একটা ডিস্টাল সেন্ট্রিওল থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে এবং অ্যাক্সিয়াল ফিলামেন্ট, এই তিনটে জিনিস নিয়ে এবং স্মল অ্যামাউন্ট, খুব অল্প অ্যামাউন্টের সাইটোপ্লাজম থাকে, এগুলোকে নিয়ে মিডল পিস ফর্ম করে। Next, formation of tail. The axial filament is the main part of the tail. As axial filament grow posteriorly and possess middle pieces, cell membrane elongates with the growing filaments and forms tail. The anterior portion of the tail, called main piece, containing a little amount of cytoplasm, but the posterior portion, called the end piece, containing only axial filament covered by membrane. অর্থাৎ অ্যাক্সিয়াল ফিলামেন্ট বৃদ্ধি পেয়ে টেলটা ইলংগেট করে টেল ফর্ম করে। টেলের অ্যাক্সিয়াল ফিলামেন্টের ফার্স্টের অ্যান্টেরিয়ার পোর্শনটাকে আমরা বলবো মেন পিস এবং পোস্টেরিয়ার পোর্শনটাকে আমরা বলবো এন্ড পিস। এই এন্ড পিসে শুধুমাত্র অ্যাক্সিয়াল ফিলামেন্ট মেমব্রেন দ্বারা কভার থাকে এবং অ্যান্টেরিয়ার পোর্শন অ্যান্টেরিয়ার মেন পিসে মেন পিসে সাইটোপ্লাজম এবং অ্যাক্সিয়াল ফিলামেন্ট দুটোই থাকে, বাট পোস্টেরিয়ার পিসে পোস্টেরিয়ার পোর্শনে অর্থাৎ একদম লাস্ট পোর্শনটায় শুধুমাত্র অ্যাক্সিয়াল ফিলামেন্ট মেমব্রেন দ্বারা কভার থাকে। So this is the whole process of spermatogenesis. If you like my video, please press like button and please subscribe to my channel. For more videos, please stay with my channel. Thank you.